আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব মানিকগঞ্জের মুন্নু সিটিতে। আর মুন্নু সিটিতে একটা খুবই সুন্দর আর খুবই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন একটা রেস্টুরেন্ট আছে, ক্যাফে প্লাস রেস্টুরেন্ট। তো আমরা সেখানে যাব আর ঘুরে দেখব, আর কিছু খাবার সেখানে গিয়ে আমরা রিভিউ করব। তো চলুন ঘুরে আসি আমরা মুন্নু সিটি থেকে। ভিউয়ার্স, এটা মুন্নু সিটির ভেতরে। এটা হচ্ছে মুন্নু মেডিকেল কলেজ আর হাসপাতাল। এর পেছন দিকে আছে বড় একটা আম বাগান, আর পাশে আছে খেলার মাঠ, যেটা এখানকার স্টুডেন্টদের জন্য বানানো হয়েছে। আর ভেতরে ঢুকতেই এটার বাম পাশে আপনারা দেখতে পাবেন মুন্নু ক্যাফে রেস্টুরেন্ট, নিচে হচ্ছে ফাস্ট ফুড আর উপরে চাইনিজ রেস্টুরেন্ট। তো আমরা উপরে যাব। তো আমি অর্ডার করেছিলাম থাই মিক্সড ফ্রাইড রাইস অ্যান্ড চিকেন ফ্রাই। তো চলে এসেছে আমাদের খাবার। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা দিয়েছে শ্রেডেড চিকেন, মাশরুম, ক্যারট, আর তারা দিয়েছে চিংড়ি। এখানে আরও আছে পেস্তা বাদাম। ফ্রাইড রাইস থেকে অনেক দারুণ একটা স্মেল আসতেছে, আর খেতে হয়তো অনেক সুস্বাদু হবে। তো খেয়ে দেখা যাক কেমন লাগে। অনেক ইয়ামি, আর ব্যাপারটা অনেক টেস্টি। তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে শ্রেডেড চিকেন, যেটা তারা দিয়েছে এটার মধ্যে। আর তারা অনেক কিছু দিয়েছে এটার মধ্যে, যেটা আমি একটু আগে বললাম। তো ফ্রাইড রাইসে আমি দেব 10/9, কারণ এটা অনেক ভালো ছিল। আর এখন আমরা ট্রাই করব চিকেন ফ্রাই। তো তাদের এখানে একটা সুবিধা আছে যে আপনি যদি ব্রয়লার না খান, তাহলে আপনারা আপনাদের ইচ্ছা মতো কক মুরগি নিতে পারবেন। তো আমরা কক মুরগি নিয়েছি, যে কারণে এটা অনেক বেশি হার্ড ছিল। আর হ্যাঁ, এটাও খেতে অনেক ভালো, টেস্টি। তো এটাকে আমরা দেব 10/7, কারণ অতটাও টেস্টি ছিল না। তো ওভারঅল খেতে অনেক ভালোই লেগেছে আমার কাছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর এটা আমার নিউ চ্যানেল, তো অবশ্যই একটু সাপোর্ট করবেন আমাকে। অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং।